বাবা বিয়ে করতে যাচ্ছে। আমার বাবা বিয়ে করতে যাচ্ছে। কোনো গাড়ি নেই, গাড়ি বলতে বাস ট্যাক্সি নেই। বর যাচ্ছে গরুর গাড়িতে। বরের সঙ্গে একজন মুরব্বী, তিনি শুধু হুঁকো টেনে চলেছেন। বর নাকের কাছে হাত রেখে হাওয়া করছে। হুঁকোর গন্ধ তার সয় না। পুরুলিয়া থেকে মানবাজার অনেকটা রাস্তা, কাঁচা রাস্তা, এবড়ো থেবড়ো, উঁচু নিচু। ঢিকির ঢিকির গরুর গাড়ি চলেছে। বেলা 12টায় শুরু হয়েছে যাত্রা, এখন বেলা পড়ে আসছে। গাছপালায় আলো আধারের শেষ খেলা। আর বর চলেছে নতুন জীবনের দিকে। শেয়াল ডেকে উঠল। আরেকটা গরুর গাড়িতে আছে আমার দাদু শিবপ্রসাদ হালদার। সে বলছে, ভয় নেই রে, ভয় নেই, এ বরং শুভযাত্রা। আমিও আছি গরুর গাড়িতে। আমি বললাম, শেয়ালের অভিনন্দন বার্তা। আমাকে কেউ দেখতে পাচ্ছে না, এমনভাবে লুকিয়ে আছি আমার নিঃশ্বাসের শব্দ কেউ টের পায় না। আমি মজা করে কয়েকবার বাবার পিঠে চিমটি কেটে দেই। পিছন ফিরে দেখে কেউ নেই। কয়েকবারের পর বাবাকে বলতেই হলো, পিঠে চিমটি কাটছে কে রে বাবা? মুরব্বী বলেন, কে আবার? মশা। আমি চুপি চুপি হাসি। বাবার খিদে পায়, মুরব্বীকে বলে। তিনি জানান, খাবি কি রে? আজ তোর বিয়ের পরে খাওয়া। বাবাজি, আপাতত খিদে চেপে রাখো, জল তো খেতে পাবো। কিন্তু কোথায় জল? মুরব্বী হাঁক দেন, ও খুড়া, বজেনের জল তেষ্টা পেয়েছে, কি করব? আমার দাদু আরেকটা গাড়ি থেকে জানায়, বাজ দেখলে দাঁড়াবি। বাবার কপালে ঘাম। আমি মুছিয়ে দিলাম নিঃশব্দে। বাবা চারদিক তাকিয়ে দেখে, কোথায় হাওয়া, কি হাওয়া? যেটুকু হাওয়া বইছে ঘাম মুছতে পারে না। বাবা কি করে জানবে আমার ছোট দুটো হাত মুছে দিয়েছে বাবার ক্লান্তি? বাবার মুখ শুকনো। বাবার পরনে হাঁটু অবধি একটি ধুতি, একটা সাদা পাঞ্জাবি। বাবার পাশেই নামানো আছে টোপর। সেও কখনো কখনো গরুর গাড়ির দুলুনিতে দুলে উঠছে, নাকি হেসে উঠছে খুশিতে। গাড়ি দাঁড়িয়ে গেছে। দুটো গাড়ি থেকেই সবাই নামল। রাস্তার ধারে একটা পুকুর, অন্ধকার জল। বরযাত্রীদের কে একজন বলল, আগে হ্যাজাকটা জ্বালতে দাও, তারপর জলে নামবে। আমিও নেমেছি বাবার পিছনে পিছনে। বলা যায় বাবার পাঞ্জাবি ধরে ধরে নেমেছি। আমারও তেষ্টা পেয়েছে। বাবার একবার মনে হলো কেউ বোধহয় পিছন থেকে টানছে। পিছন ফিরে দেখে কেউ নেই। বাবা কোনো কথাও বলছে না। মুরব্বী দাদুকে বলেন, হ্যাঁ গো খুড়া, তোমার ছেলে যে কোনো কথাই বলছে না। বরযাত্রীদের কে একজন বলল, নতুন বউয়ের স্বপ্ন দেখছে, ওকে দেখতে দাও। কি স্বপ্ন? আমি জানতাম স্বপ্ন নয়। বাবার মাথায় ঘুরছিল এক ভাবনা, বিয়ে তো করছি, সংসার চালাতে পারবো। লোকের দোকানে চাল মেপে যেটুকু রোজগার, সংসার চলবে চলবে চলবে। পেঁচা ডেকে উঠল। গাছে গাছে রাতের পাখিরা ডানা ঝাপটায়। জোনাকিরা উড়ে উড়ে বাবাকে শুভ বার্তা জানায়। প্রতিটি রাস্তায় ঝিঝি পোকার ডাক আজ যেন প্রকৃতির শঙ্খধ্বনি। আমার বাবা বিয়ে করতে যাচ্ছে। আর কত দূর, কত দূর? এই তো এসে গেলাম। দুটো গাড়ি আবার দাঁড়িয়ে যায়। বর ও বরযাত্রীরা নেমে পড়ে। দাদুর নির্দেশ, সবাই চিঁড়ে ভিজিয়ে খাবে।
বিয়ে তো শেষ রাতে, আর কনের ঘর কি দেবে না দেবে দাদু কিছুই জানে না। চিড়ের সঙ্গে মিঠাই ছিল, আমিও পেয়েছি লুকিয়ে লুকিয়ে। আমার খিদের কথা কেউ জানে না, আরো কত খিদে কেউ জানে না। রাত হয়ে গেল মানবাজার পৌঁছতে। কুণ্ডু ঘরে বেজে উঠল শাক। এওতিরা পিতল কলসির জল গরুর গাড়ির চাকায় ঢালে। সবাই বরের মুখ দেখে বলে, কি সুন্দর মুখ গো, আমাদের মেয়েটা সুখ পাবে গো, সুখ পাবে। বাবার মুখ নিচু। মুরব্বি পরিয়ে দেন টোপর। আমার দিদিমা বাবাকে বরণ করে, মিষ্টি মুখ করায়, আর আমি দিদিমার খুঁটে বাঁধা পান খুলে ফেলে দেই। বাজনা বাজছে। আমার মামা বাড়িতে দুর্গা মন্দির আছে। দাদু বাবাকে বলল, যা মন্দিরে গিয়ে প্রণাম কর। সেই ফাঁকে আমি চলে গেছি মায়ের কাছে। মা বসে আছে সেজে গুজে। মা না, এক বালিকা, 12 বছর বয়স। লাল রঙা এক ফিনফিনে শাড়িতে জড়ো সড়ো হয়ে বসে আছে মা, ভয় মেশানো মুখ। মা ভাবছিল কোথায় যাবে, কি করবে, কাদের পাবে শ্বশুর বাড়িতে। শেষ হয়ে গেল খেলনাবাটি খেলা, এক্কা দোক্কা, লুকোচুরি, পুকুরে সাঁতার। দুর্গা মন্দিরে খড়ের কাঠামোর পেছনে লুকিয়ে থাকার মজা শেষ হলো। ছলছল করছে মায়ের মুখ। তখনই আমি ঝপাং করে মায়ের কোলে। মা ভয়ে চেঁচিয়ে ওঠে আমাকে দেখে, বলে, তুই এখনই এলি? তোর তো অনেক দেরি আছে, এখন যা, পালিয়ে যা, যেন কেউ দেখতে না পায়। তোর বাবা দেখতে পায়নি তো? বলে, তোর আসতে দেরি আছে সোনা, তুই যা। আচ্ছা, যাবো যাবো, তার আগে আমাকে একটা হামি দাও, আর বলো তোমার নামটা কি? তুই তো জানিস, তোমার মুখে শুনতে চাই। আমার নাম মায়া।